সমস্যা হলো ডিসপ্লেটা প্রবলেম, এটা টাচটা ছেড়ে দেয়, টাচটা কাজ করে না। আমরা সব ধরনের কাজ করি। আমাদের নতুন মেশিন এসেছে আইফোন 11 এই যে নতুন ডিসপ্লেটা লাগাচ্ছেন। আমরা যেটা বলবো ইনশাআল্লাহ সেটাই দিব। আচ্ছা ঠিক আছে, আপনারা চাইলে আপনারা যাচাই করতে পারবেন। যদি মনে হয় যদি কোথাও যদি কেউ বলতে পারে কপি দাবি করতে পারে, আমরা মানি ব্যাক করবো। মোটামুটি সবাই অনেক দক্ষ, সবাই অনেক দিন যাবত কাজ করতেছে। তারা যারাই আছে অনেক দিন যাবতই আমাদের এই লাইনে আছে। যেমন আমাদের মুন্না ভাই, উনি আছে প্রায় মোটামুটি এক যুগ বলা চলে। পলি বলেন, গ্লাস বলেন, আনুষঙ্গিক যা আছে সবই দেওয়া যাবে। আচ্ছা, বাম্পার গ্লাস, প্রোটেকশন গ্লাস। এসটিসিটা চার্জ হচ্ছে না, চার্জের কাজ করতেছে। মোবাইলের ডিসপ্লে গ্লাসটা ভেঙে গেছে, এটার মাধ্যমে আমরা রেখে গ্লাসটা গরম করে গ্লাসটা কাটি, দেখা সাক্ষাৎ করেন, একটু যাচাই করেন। ওদের মনে হয় যে আমরা ভালো সার্ভিস দিচ্ছি কিংবা ভালো কিছু পাচ্ছেন, অবশ্যই তাহলে আসবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি লেটেস্ট সার্ভিস সেন্টারে। আর যেখানে দেখতে পাচ্ছেন যে ভাইয়ারা কিন্তু খুবই ব্যস্ত, এত কাজ যে ভাইয়ারা মানে কাকে কার সাথে কথা বলে কার সাথে ছাড়বো আমি বুঝতে পারতেছি না। তো আমরা আজকে তাও কথা বলবো হাসান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম হাসান ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনি আপনার হাতে কি মানে কি কাজ আছে এখন? আইফোন 11। আইফোন 11? জি। যেটার কি সমস্যা ভাই? এটা সমস্যা হলো ডিসপ্লেটা প্রবলেম, এটা টাচটা ছেড়ে দেয়, টাচটা কাজ করে না। এটা ডিসপ্লেটা চেঞ্জ করব। আচ্ছা, ডিসপ্লেটা চেঞ্জ করবেন? জি ভাই একটু আমাদেরকে দেখান তো একটু। অবশ্যই। আচ্ছা, আমরা এবার দেখবো যে ভাইয়া কিভাবে কাজটা করে, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই এখানে তো প্রতিদিন অনেক মানে সব ধরনের ব্র্যান্ডের ফোনই আপনাদের কাছে আসে সব ধরনের কাজের জন্য। জি। আচ্ছা, আপনাদের এখানে তো ভাইয়া উন্নত মানের, আমি দেখতেছি যে চারপাশে উন্নত মানের অনেক মেশিন, তো যে কোনো ধরনের কাজই তো করা সম্ভব। ইনশাআল্লাহ আমরা সব ধরনের কাজ করি। আমাদের নতুন মেশিন এসেছে। এটা হলো বড় মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হলো ফ্লেক্সেন মেশিন। আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে যে ধরনের দেখা যায় হঠাৎ করে ডিসপ্লে চলে গেছে, ডিসপ্লে ব্লিঙ্ক করতেছে, টাচ কাজ করতেছে না, এগুলো অনেক সময় আমরা ফ্লেক্স চেঞ্জ করতে পারি। ফ্লেক্সের মেশিন কাজ করতে পারি। আপনি চাইলে একটু দেখতে পারেন। ভাইরা কাজ করতেছে। হ্যাঁ আসলেই মানে সব ধরনের উন্নত মানের যেগুলো সার্ভিসিং এর জন্য দরকার সবই কালেক্ট করছি। যত ধরনের মেশিন আছে যা লাগে আমাদের কাছে সবই আছে মোটামুটি। আমরা সব ধরনের কাজ করে থাকি ইনশাআল্লাহ। আচ্ছা, তো ভাইয়া এবার কাজ করতেছেন, একটু আমরা দেখবো। পুরো ডিসপ্লেটা খুলছি, এখন আমরা নতুন ডিসপ্লেটা বসাবো, দেখি কি অবস্থা। ওকে, তো ভাইয়া আরেকবার মনে করাই দিই আমাদের দর্শকদেরকে যে এটা কি ফোন ভাই? আইফোন 11। এই যে নতুন ডিসপ্লেটা লাগাচ্ছেন। ওকে, এটা আপনার একদম 100% আরেকটা সেট থেকে খোলা অরিজিনাল ডিসপ্লে। আচ্ছা, একদম অরিজিনাল। এই যে দেখুন, ঠিক আছে, আমরা যেটা বলবো ইনশাআল্লাহ সেটাই দিব। আচ্ছা ঠিক আছে, আপনারা চাইলে আপনারা যাচাই করতে পারবেন। যদি মনে হয় যদি কোথাও যদি কেউ বলতে পারে কপি দাবি করতে পারে, আমরা মানি ব্যাক করবো। আচ্ছা ইনশাআল্লাহ, ঠিক আছে। ভাইয়ারা একদম গ্যারান্টি দিচ্ছে যে আপনারা যদি প্রমাণ করতে পারেন যে এটা কপি, তাহলে একদম ভাইয়ারা একদম রিটার্ন দিয়ে দিবে মানি। ঠিক আছে, ওকে। এটা আগের ডিসপ্লেটা তো টাচ সমস্যা ছিল, যার কারণে উল্টাপাল্টা পাসওয়ার্ড হয়ে প্রায় সময় চাচ্ছে যে 3 ঘন্টার মতো সময় লাগবে। তাহলে এটা একটু বিরত রাখতে হবে, এটা 3 ঘন্টা ওয়েট করতে হবে, নাহলে এটা দেখা যায় যদি এটা কাজ করতে হয় এখন ফ্ল্যাশ করা লাগে, কিন্তু কাস্টমারের অনেক ডকুমেন্টস থাকে, এটা ফ্ল্যাশ করা যাবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে 3 ঘন্টা ওয়েট করা লাগবে, ওয়েট ছাড়া কোনো উপায় নেই। ওকে ঠিক আছে। তো ভাইয়া এটা 3 ঘন্টা টাইম লাগুক, ততক্ষণে আমরা একটু অন্য বিষয়ে কথা বলি। তো ভাইয়া আপনাদের এখানে কি ধরনের কাজ, কি ধরনের সার্ভিস দেন? আপনার মোবাইল সংক্রান্ত যা আছে সব এমন করে A to Z কোনো কিছুতে ঘুরে যাওয়া লাগবে না আমাদেরকে? অবশ্যই না, আপনাদের সব আসলে আপনারা সার্ভিস দিতে পারবেন। ওকে, তো ভাই আমাদেরকে একটু আপনাদের সবের যে এই বিষয়গুলা, যেমন যে ভাইয়া যারা কাজ করে, অনেকজনই কাজ করতেছে আপনাদের এখানে সার্ভিস দিচ্ছেন, তো এনাদের আসলে এক্সপেরিয়েন্স সম্পর্কে যদি একটু ধারণা দিতেন। মানে এনারা মোটামুটি সবাই অনেক দক্ষ, সবাই অনেক দিন যাবত কাজ করতেছে। তারা যারাই আছে অনেক দিন যাবতই আমাদের এই লাইনে আছে। যেমন আমাদের মুন্না ভাই, উনি আছে প্রায় মোটামুটি এক যুগ বলা চলে এই লাইনে আছে। মানে উনি এই ধরনের কাজ করে প্রায় এক যুগ ধরে। হ্যাঁ, আমরা যেমন আছি, আমি আছি, উনি আছে, আমরা যেমন মোটামুটি এক যুগ ধরে এই লাইনে আছি। জি ভাই। এই আমাদের ছোট ভাই আছে, ও প্রায় 4-5 বছর হয়েছে ওই লাইনে আছে। অনেক ভাই। হ্যাঁ, 4-5 বছর ধরে আছে। মুন্না ভাই এখন কাজ করতেছে। মুন্না ভাই কি কাজ করতেছেন? ভাই কি কাজ করতেছেন? অপো একটা ফোনে ডিসপ্লে চেঞ্জ করতে। কি করতেছেন ভাই? অপো ফোনে ডিসপ্লে চেঞ্জ করতেছেন। আচ্ছা, কি মডেল ভাই? অপো F15। ওকে, তো ভাইয়া আপনাদের এই শপটা জি, আপনাদের এই শপ এবং এই পাশেরটা তো আপনাদের শপ, তাই না? এই দুটোই আমাদের শপ। আচ্ছা, তো ভাই আপনাদের শপে আসার লোকেশনটা একটু সুন্দর করে বলে দেন। লোকেশন হলো আপনি শাহবাগ নামেন কিংবা বাংলা মোটর নামেন, ঢাকার যেখান থেকে আসেন শাহবাগ কিংবা বাংলা মোটর নামে জিজ্ঞেস করলেই হবে যে হাতিরপুল মোতালেব প্লাজা। আচ্ছা, হাতিরপুল মোতালেব প্লাজা যে কোনো রিকশা লাগে ঢাকা শহরের মানুষ বললেই চিনবে। ঠিক আছে, হাতিরপুল মোতালেব প্লাজা আইসা লিফটের 2 আপনার লিফটের মার্কেটে ঢুইকা দেখবেন দুইটা ক্যাপসুল লিফট আছে, ক্যাপসুলের দিয়ে বেরোলে লিফটের 2 এর সামনে আমাদের দোকান। আপনি চাইলে একটু ব্যাক ঘুরে দিতে পারেন, এই লিফটের সামনে। এই যে লিফটের
লিফটের সামনে আমাদের দোকানগুলো, লিফট থেকে বেরোলে আমাদের দোকানগুলো পাবে। ওকে জি ভাই, আপনাদের এটা আসলে অনেক একটা ফেমাস দোকান, আসলেই এমনিতেই পেয়ে যাবে। আর স্ক্রিনে তো নাম্বার আছে, যদি কেউ না খুঁজে পায় ফোন দিলে আপনারা অবশ্যই একটু রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা ভাই একটু পরিচয় হয়, এইখানে কি কাজ হচ্ছে ভাই? এখানে আমাদের আছে এক্সেসরিজ আইটেম, এখানে আপনার যে কোনো ধরনের পলি বলেন, গ্লাস বলেন, আনুষঙ্গিক যা আছে সবই দেওয়া যাবে। আচ্ছা, বাম্পার গ্লাস, প্রোটেকশন গ্লাস সবই আছে। ও এখন একটা আইফোন 13 এর 14 প্লাস এর পলি লাগাচ্ছে, ব্যাক পলি। আইফোন 14 প্লাস এর? হ্যাঁ, আইফোন 14 প্লাস এর ব্যাক পলি লাগাচ্ছে। ওয়াও। তারপর ভাই একটু আরেকটু এদিকে আমরা যাই, যে এখানে আপনাদের এখানে সবগুলো এই ভাই এখানে যে ভাইয়ারা বসে সবাই সার্ভিসিং এর কাজ করে, তাই তো? হ্যাঁ, এই যে ভাই কাজ করতেছে, আব্বাস ভাই আমাদের সাথে। ভাইয়া কি কাজ করতেছে? জি, এটা এসটিসি একটা এসটিসি চার্জ দিতেছে না, চার্জিং এর কাজ করতেছে। আচ্ছা, এসটিসিটা চার্জ হচ্ছে না, চার্জের কাজ করতেছে। আচ্ছা, তো ভাই আপনাদের এইখানে কি এগুলো হলো আমাদের গ্যাজেট আইটেম। আমাদের গ্যাজেট আইটেম আপনাদের হেডফোন লাগুক, ব্লুটুথ লাগুক, চার্জার লাগুক, মোটামুটি আপনাদের যা লাগবে সবই আছে আমাদের। আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া আপনাদের এখানে আমি তখন দেখলাম এবং আমরা অন্য ভিডিওতে দেখাইছি যে আপনাদের এখানে বড় বড় মেশিন আছে, এই মেশিনগুলো দিয়ে তো আপনারা সার্ভিস দিয়ে থাকেন, তাই না? অবশ্যই। তো বিভিন্ন মেশিন, যেমন এই যে এই মেশিনটা, এইটার কাজ হলো, এই মেশিনগুলোর কাজ হলো, এগুলো হলো, এটা হলো গ্লাস সেপারেটর। এটা যে মোবাইলের ডিসপ্লে গ্লাসটা ভেঙে গেছে, এটার মাধ্যমে আমরা রেখে গ্লাসটা গরম করে গ্লাসটা কাটি, কেটে অ্যাটাচ করে আবার আমাদের পিছনে একটু দেখেন, এই যে এগুলোর সাথে অ্যাটাচ করে আবার এই হাওয়ায় দেই। আচ্ছা, এগুলো ভাঙা গ্লাসগুলো চেঞ্জ করার জন্য এই মেশিনগুলো কাজে লাগে। আচ্ছা, আর এই বড় মেশিনগুলো দেখতেছেন, এগুলো হলো ডিসপ্লে অ্যামোলেড, সুপার অ্যামোলেড যে ডিসপ্লেগুলো আছে স্যামসাং এর, ওগুলো স্যামসাং, এলজি, যে এই মেশিনটা তো ভাই ছেড়ে দেয়, দেখা যায় অনেক সময় দাগ আইসা পড়ে। এগুলো আমরা এগুলোর মাধ্যমে আমরা ফ্ল্যাক্সের কাজ চেঞ্জ করি, ফ্ল্যাক্স চেঞ্জ করে এগুলো ডিসপ্লে আনার চেষ্টা করি। আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া আপনাদের শপে আমরা অবশ্যই আসবো, এবং কি হচ্ছে যারা আসতে চায় তাদেরকে তো আমরা আসার জন্য অনুরোধ করব, কারণ হলো এইটা অবশ্যই বিশ্বস্ত একটা শপ। তো ভাইয়া আপনাকে একটা কোশ্চেন, যে আপনাদের শপে কেন আসবো? এখানে তো অসংখ্য শপ, কিন্তু আপনাদের শপে কেন আসবো? আপনাদের এখানে কি এমন আপনারা সার্ভিস? সমস্যা নেই, আপনারা আসেন, আইসা আমাদের সাথে দেখা সাক্ষাৎ করেন, একটু যাচাই করেন। যদি আপনাদের মনে হয় যে আমরা ভালো সার্ভিস দিচ্ছি কিংবা ভালো কিছু পাচ্ছেন, অবশ্যই তাহলে আসবেন, আসেন একবার, আইসা দেখেন, আচ্ছা যাচাই করেন, সমস্যা নেই। ওকে, কারণ হচ্ছে আপনাদের কাছে যে আমরা একবার ভালো সার্ভিস পাই, তাহলে কিন্তু পরবর্তীতে আমার বন্ধু বান্ধব আমার আবার ফোন নষ্ট হলে আমরা অবশ্যই আসবো, ঠিক আছে? তো আমরা তাহলে আমাদের দর্শকদেরকে এটাই বলতে চাই যে আপনারা আসেন, এসে একবার দেখেন, এসে যাচাই করেন, যাচাই করেন, যা লাগে আপনাদের আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে তো ভাই প্রতারিত হওয়ার কোনো ইয়া নেই, যেমন আপনি যে একটু আগে বললেন যে আমরা যেটা বলবো, আমরা যেটা বলে দিব যেটা অরিজিনাল, সেটা 100% অরিজিনালি হবে, ঠিক আছে? আমরা ওটার জন্য মেমো করে দিব, যদি কোথাও ফল্ট পায় তাহলে আমরা মানি ব্যাক করব, একটু গ্যারান্টি পাবে। যেটা অরিজিনাল বলবো সেটা অরিজিনালি বলবো। আচ্ছা ঠিক আছে, কপি দিয়ে অরিজিনাল বলবো না ইনশাআল্লাহ। ওকে ঠিক আছে। তো ভাইয়া আজকে আপনার সাথে বিদায় নিচ্ছি, ঠিক আছে? আপনারা ভালো থাকুন, আমরাও চাই যে আপনাদের শপে আমরা আসি, এসে ভালো সার্ভিস পাই, ঠিক আছে ভাইয়া? তো ওকে ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আর বলবো কি, যে এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, এবং স্ক্রিনে থাকা নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করে ভাইদের সাথে কানেক্ট হইতে পারেন, এবং এই শপে এসে আপনারা ফুল সার্ভিসটি নিয়ে নিতে পারেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।